সারথি আমার, সারথি আমার এই কথা হইতে ধীরে ধীরে করেছে রাজা দশরথের সাক্ষাৎ যে সারথি, সারথি যে দিয়েছেন দর্শন। শূন্য রথ দেখি রাজা দশরথ সারথিকে ডেকে ডেকে বলছে, বিষয় কি সারথি? সারথি গো, সারথি গো, তুমি আজ শোনো দিয়া মন, আজ এই শূন্য রথ খেলা নিয়ে চলে আসলে, বলো সারথি তুমি কোথায় রেখে আসলে আমার প্রাণের পুত্র? তখন সারথি ডেকে ডেকে বলছে, অব তুমি যেই কথা মহারাজ, আজ জিজ্ঞাসা আমারে আমার জীবন নাহি সবে, আমি যত্ন করে বলি জীবন নাহি সবে। সারথি দেখে দেখে বলছে, মহারাজ, ওহে মহারাজ, মহারাজ গো, ওই লোকটা খালি আছে। মহারাজ তুমি আজ শুনো দিয়া মন, তোমাকে কেমন করে আমি বলতে পারি মহারাজ? সারথি মনে মনে ভাবছে যে হাই রে, আমি তাকে কেমন করে বলবো তার পুত্র সে যে আর প্রাণে গেছে। যদি রাজা দশরথ শুনে আজ সে তার পুত্র হারানোর কথা, একজন পিতা হিসেবে কেমন করে সইবে মহারাজ পুত্র হারানোর ব্যথা? বাবা রে, এই দুনিয়ায় মা বাবা সব সইতে পারে, কিন্তু পারে না সন্তান হারানোর ব্যথা, সন্তান হারানোর সুখ। এই জগতে বাবা মা কোনদিন তার সইতে পারে না। আমরা মায়ের কথা সদাই বলি, আর বাবার কথা কয়বারই বা বলি। একটা বাবা জানে যে একটা সন্তানকে মানুষের মতো মানুষ করতে, সংসারে সুপ্রতিষ্ঠিত করতে তার গা থেকে কতটা ঘাম ঝরে। বাবা মা সারাটা দিন সারাটা ক্ষণ গাধার মতো খাটিয়ে খেতে যায়, শত কষ্টের পর নিজের ভালো কামনা না করে সদা সর্বদা সর্বক্ষণ সন্তানের মঙ্গল কামনা করে যায়, সন্তানের কথাই ভেবে যায়। সারথি থেকে বলছে, মহারাজ তোমাকে আমি বলছি শোনো মহারাজ,
মহারাজ গো, তুমি আজ শোনো দিয়া মন, শোনো মহারাজ, তোমার পুত্র ইন্দ্রজিৎকে বধ করেছে সেই একমাত্র কি কথা বলছে কেন? এখানে বসলে হাসা যাবে না, কথা বলা যাবে না। এই কথা রাজা দশানন আমার যখন নাকি শুনিল, সারথীর কথা শুনে অমনি রাজা দশানন কেবল অমনি আমার বাসবদনে কেবল হাসিতে লাগিল। একই সারথী গো, তবে শোনো সারথী, তুমি আজ আমার নিকটে যার কি বলতেছ, তোমার এই কথা আমার যে কিছুতেই বিশ্বাস হচ্ছে না। কেন বিশ্বাস হচ্ছে না তাকে তুমি জানো? এই সামান্য একটা ইঁদুর প্রকাণ্ড একটা হাতি, এই সামান্য একটা ইঁদুরের মুখের ভিতর দিয়েও যদিও একটা প্রকাণ্ড হাতিও প্রবেশ করতে পারে, তথাপি আমার বিশ্বাস হয় না আমার পুত্র ইন্দ্রজিৎকে লক্ষণ বধ করতে পারে। এই কথা সারথী আমার যখন শুনিল, অমনি ইন্দ্রজিতে কাটা মুন্ড সাক্ষাতে ফেলিল। অমনি ইন্দ্রজিতে কাটা মুন্ড সাক্ষাতে ফেলিল। তাহা দেখি রাজা দশানন কেমন পুত্র বলে কাঁদিতে লাগিল। পুত্রের মরণ কথা মাথা যেমন আকাশ পরে মস্তকের পরে Oh,